আজকে করব চালের রুটি। তার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। তা কিভাবে করি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমার চালের গুঁড়ি আছে। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এর মধ্যে নুন দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো এর মধ্যে। জলটা ভালো করে ফুটিয়ে তারপর আমি এর মধ্যে চালের গুঁড়ি দেবো। একটু ফুটান্ত জল তুলে রেখে এর মধ্যে আমি গুঁড়িটা দেবো। এবার আমি জল একটু তুলে রেখে দিলাম, এর মধ্যে এবারে গুঁড়ি দিতে থাকবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিই, বাকিটা লাগলে আবার পরে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আসছি। আমি এইভাবে এবার ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু এখন তো প্রচণ্ড হারে গরম, এখন চটকানো যাবে না। একটু চাপা দিয়ে 1 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো। ভালো করে ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, আর এটা বেশ একটু নরমও হয়ে যাবে গরমে ভাপে ভাপে। দিয়ে আমি 1 ঘন্টা পরে এটা মাখবো। আর 1 ঘন্টা এভাবে চাপা দিয়ে রাখলে কী হবে বলুন তো, যে চালের গুঁড়ি একটা খুঁতি দানা থাকে, ওইটা পুরো ভাতের মতো সিদ্ধ হয়ে যাবে, আর রুটিটা খুব ভালো হয়। এইভাবে আপনারা একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের 1 ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম, এবার খুলে নেব। দিয়ে এটা ভালো করে এবার চটকে চটকে মাখতে হবে, একদম মুলাম করে মেখে নেবো এবার চটকে। আমি যে খুব ভালো করে মুলাম করে মেখে নিয়েছি, এই দেখুন খুব সুন্দর করে মেখেছে, কিন্তু একদম মুলাম করে এটাকে মাখতে হবে, আর একটু সময় ধরে মাখতে হবে। দিয়ে এবার রুটি ভাজবো। সবগুলো গুটি কেটে নিই। আমি যে সব গুটি কেটে নিয়েছি, এবার বেলবো, বেলে ভাজবো রুটি। আমি এই যে হাতের মধ্যে ভালো করে গোল পাকিয়ে নিয়েছি, নিয়ে আটা দিয়ে বেলছি। আটা বা ময়দা দিয়ে বেলবেন আপনারাও। চালের গুঁড়ি দিয়ে বেলতে যাবেন না, চালের গুঁড়ি দিয়ে বেললে রুটিটা কিন্তু শক্ত হবে। আর যদি ভাবছেন যে হাতের মধ্যে একটু নরম লাগছে, একটু বেশি করে এরকম আটা মাখিয়ে নিয়ে বেলবেন, দেখবেন খুব ভালো হবে। আস্তে আস্তে বেলবেন, দেখবেন রুটিটাও গোল হবে আর প্রত্যেকটা রুটি ফুলবে। আমি দেখুন পুরো বেলে নিয়েছি, আর মোটাটা ঠিক এই দেখুন 1 টাকা কয়েনের মতো মোটা আছে। এর থেকে আমি যে তাওয়ায় দিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে করে উল্টে দেবো। এই যে উল্টে দিয়েছি, এই পিঠটা ভাজা হতে হতে 1 পিঠ কাঁচাতে উল্টাবেন কিন্তু, আর 1 পিঠ কড়া করে ভাজতে হবে। রুটিটাকে উল্টে দেবো। আমার কিন্তু প্রত্যেকটা রুটি ঠিক এইভাবে ফুলছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আমি এদের সব রুটিগুলো ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, একবার দেখুন খুব সুন্দর নরম হয়েছে। আমার এই চালের রুটির সঙ্গে থাকবে চিকেন কষা। তা চিকেন কষার জন্য কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা ফোড়ন দেবো, 2টো শুকনো লঙ্কা দেবো, কটা গোটা জিরে দেবো, দিয়ে এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর আমি এই চিকেন কষার জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আর কীভাবে করি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি আমি। আমার ওদিকে পেঁয়াজ ভাজা হতে হতে আমি এদিকে মাংসটা বলে দিই কী করে রেখেছি। এখানে পরিষ্কার করে ধুয়ে বেছে এর মধ্যে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লেবু
সব একসঙ্গে দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছি। আধা ঘন্টা হয়ে গিয়েছে। আমি কিন্তু কড়াইতে আর কোনো মশলা দেবো না, যা যা মাখানোর এর মধ্যে মাংসের মধ্যে সব মাখিয়ে রেখেছি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়েছে, এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দেবো, দিয়ে এটা একটু নেড়ে চেড়ে তারপর মাংসটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসটা এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা এবার ভালো করে, এতে কিন্তু আর কিছুই মেশানো নেই, এবার শুধু নেড়ে নেড়ে কষানো। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে মাংসটাকে। যা যা মেশানোর আমি একসঙ্গে সব মাংসের মধ্যে আগে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। ময়দার রুটি বা এমনি রুটি বা চালের রুটি যার সঙ্গে খাবেন খেতেও এটা দারুণ লাগবে। আমি এখানে দুটো আলু ভেজে নিয়েছিলাম, সেই আলুটা এবার দিয়ে দেবো। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। মাংসটা আমার হাফ কষানো হয়েছে, এবার ভাজা আলু কটা দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে চাপা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। তাই মাংসতে কিন্তু আমার একটা লেবু দেওয়া আছে, ওই মশলার সঙ্গে লেবুটাও মাখিয়ে নিয়েছিলাম আর কি। তার জন্য আবার বললাম না, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এই মাংসটা একটু মিষ্টি মিষ্টি, আবার একটু টক টক ঝাল ঝাল সব রকমই থাকবে, কারণ একটা লেবু দিয়েছি, একটু টক হবে, তার জন্য পেঁয়াজটা বেশি দেওয়া।